তুমি যদি থাকো একদিন আমার সব থাকবে। কান্না আজ করো না, আমাদের সব আছে, কান্না করো না। আমরাও একসাথে আছি। তুমি অনেক আগে থেকে আমার সাথে ফেসবুকে অ্যাড ছিলা, কিন্তু তোমার সাথে আমার কখনো কথা হয় নাই। তারপর একদিন তুমি কারো একটা মাধ্যমে আমার কাছে ছবি তুলতে আসছো। ওই দিনই আমাদের প্রথম দেখা, ওই দিনই প্রথম কথা তার কিছুদিন পর তুমি আমাকে একটা মেসেজ করছিলা, আমাকে একটা ছেলে খুঁজে দাও, আমি প্রেম করব। তুমি আমাকে রিপ্লাই করেছিলা, আমাকে কি ছেলে মনে হয় না? আমি তখন ভেবেছিলাম আমাকে ইনডিরেক্টলি হয়তো প্রপোজ করতেছে। তারপরেই তো দেখা করি, কথা বলি। বলা চলতে চলতে আবার হুট করে 1 মাস যেতে না যেতেই ব্রেকআপ হয়ে যায়। আর 1 মাসের মাথায় ব্রেকআপ হয়ে যাওয়া এই মানুষটা এখন আমার হাজবেন্ড। গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে। এই মনের ঘরে এসো, এ বুকের বাপাশেতে তোমার নামই জপে। একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে। এই গান ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। এই যুগে এসেও 7 মাস আমাদের কোনো ফোনে কথা হয়নি, কোনো সম্পর্ক ছিল কিন্তু কখনো আমরা ফোনে কথা বলতাম না, দেখা করতাম না। পুরো 7 মাস আমরা এভাবে কাটিয়েছি। একজন ওয়েল এডুকেটেড পারসন হয়েও সে ফটোগ্রাফি নিয়ে কাজ করছে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আসলে নিজেদের শখের জিনিসটা যে তুলে ধরেছে সেটাই অনেক। এখন জব করলেই যে একটা পারসন এস্টাবলিশ হয় সেটা না, নিজের শখ নিয়েও এস্টাবলিশ হওয়া যায়। পাল ছাড়া নামের বুকে ঢেউে ঢেউে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি। পাহাড়ের দেওয়ারিতে ভালোবাসা লেগে আছে, তেমন করে বুকের মাঝে তোমায় পুষি। আলিঙ্গনে ভালোবাসার মোহ জেগে ওঠে, সেই মোহতে ডুবলে পরে পাই না তীরি খুঁজে। এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এই গান ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। আজ থেকে ঠিক 2 বছর আগে আমাকে সে বলেছিল, আজ আমার কিছু নেই কিন্তু তুমি আছো, তুমি যদি থাকো একদিন আমার সব থাকবে। কান্না আজ করো না, আমাদের সব আছে, কান্না করো না। আমরাও একসাথে আছি। ও চাইলে কিন্তু আমার থেকে বেটার কাউকে বেছে নিতে পারতো, কিন্তু ও সেটা করেনি। ও আমাকে ভালোবাসে, আমার সাথেই থাকতে চাই। আমি আসলে তার ঋণ কখনো শোধ করতে পারবো কিনা জানি না, বাট আমি চেষ্টা করব কোনো একদিন ওকে আমার রাজরানীর মতো করে রাখার। আমি এখনো তোমার রাজরানী হয়ে আছি, এটাই আমার কাছে অনেক কিছু।